বন্ধুরা, শুভ দুপুর। দেখো আজকে আমাদের মেনুতে কী কী আছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে দেখো আছে গরম গরম ভাত আছে, আর এখানে দেখো এই যে বেগুন ভাজা, আর এই আছে দেখো মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে ঘন করে, আর এই আছে দেখো চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট, আর এই আছে দেখো চিংড়ি মাছ আলু পেঁয়াজ দিয়ে রসা।